सो गाइज वेलकम टू फुटबल एक्सट्रा। एट आज के प्रथम भिडियो कल खेला शेषे एक भिडियो दिए जी तुम्हारा ना देखे थको अवश्य देखे नियो आई कार्डे देवा आछे। तो कल एस सी ईस्ट बेंगल मौसुमे अर्थात यही प्रथम आई एस एल ए पॉइंट पेल से ड्रयर माध्यमे शून्य शून्य तरा ड्र करल अर्थात गोल लेस ड्र करल जामशेदपुर एफ सी साथे। दस जने प्राय 70 मिनट खेल एस सी ईस्ट बेंगल एवं से ही जगह जामशेदपुर मत टीम के बोलब 10 जने खेले रुखे दिए। तब हाँ वीडियो शुरू करार आगे आबार बोली आई एस एल एर जे मान रेफारिंग चलते ताते किन्तु भारतीय फुटबल उन्नति सम्भव नय। एकटा सिम्पल जिनिस सेटाओ जदि रेफारिरा ना देखते पारे लाइन्समैन ना देखते पारे कोनटा अफसाइड कोनटा अफसाइड ट्रैप सेटा बुझते पारछेन ना एडवांटेज अफ फुटबल रुल्स सेटा जाने ना कोनटा कार्ड हय कोनटा कार्ड हय ना सेटुकु जदि ज्ञान ना थाके तबे अवश्यई एफएसडीएल एर अफिसियालदेर किन्तु उचित विदेशी रेफारिंग दिए रेफारी दिए रेफारिंग करानो। बिकज आई एस एल किन्तु एखन विश्वेर काछे एक भारतीय फुटबल के रिप्रेजेंट करछे सेखाने जदि रेफारिर मान एरकम थाके ताले विश्वेर काछे किन्तु भारतेर सेटा लज्जार ब्यापार। तो एस सी ईस्ट बेंगल केमन खेललो जदि आमादेर कथा बोलो आमरा किन्तु पुरो म्याचटा देखे जा बुझेछि एस सी ईस्ट बेंगल किन्तु पजिटिव ओयेते आछे एबं एकटा टीम नतून भावे तैरी होते जे समयटुकु लागे सेई समयटुकुर मध्ये किन्तु प्रसेसिंग चलछे बोलबो पुरो टीमटार मध्ये। आजके जदि खेलाटा देखो विदेशीदेर चारटे विदेशी खेलेछे अनेक चनमने प्रथम अर्धे प्रथम 30 मिनिटे स्कॉट नेविल के एक नड़बड़े देखिए एटा ठीक तब आस्ते आस्ते से जगहटाके रक सलिड कर रेखेछिल एकदम शेष मुहूर्त अब्दि। देखो जामशेदपुरे जदि खेला स्टैट्सटा देखो जामशेदपुर सबथेके बेशी अटैक करेछे सबथेके बेशी बल पजिशन तादेर छिल सबथेके बेशी पासेस तारा खेलेछे तबु किन्तु गोलेर मुख खुलते पारेनि। तो सुतरां स्कॉट नेविल के बोले लाभ नेई स्कॉट नेविल किन्तु भालो परफरमेंस खेले हयेछे। आर दुटो प्लेयार जारा डिफेंसे खेलेछे मोहम्मद इरशाद और सहनाज सिंह एदेर कथा ना बोलले सत्यि भिडियोटा ना कराई भालो हिसाब मतो। मोहम्मद इरशाद मैन अफ द मैच हयेछे आपनारा सबाई देखेछेन दुर्धर्ष परफरमेंस करेछे पुरो माठ जुड़े खेलेछे सेंटर बैक पोजिशनटाय जे रकम भरसा देवार कथा सेरकम भरसा दिएछे। और सहनाजेर कथा बोलबो सहनाजके किन्तु ए नतून पोजिशने अर्थात सेंटर बैक पोजिशने किन्तु सहनाजकेओ बेश दुटो ম্যাচে দুর্ভেদ্য লেগেছে। এরপরে যদি মাঝমাঠে বলি মাঝমাঠে একটাই প্লেয়ারের কথা সবার সামনে চোখে ভাসছে সুপার স্কিল ভিলে ম্যাটিস টেনম্যান 25 বছর বয়সী জার্মান তরুণ সত্যি কথা মাঝমাঠে কিন্তু আজ তার যা খেলা বা তার যা স্কিল দেখানো হয়েছে বা দেখেছি আমরা সেটা যদি সম্পূর্ণ না হয় অর্থাৎ যদি তার খেলার 50% আমরা দেখে থাকি আরও 50% কিন্তু আশা বাকি আছে তখন কিন্তু এই ভিলে ম্যাটিস টেনম্যানকে আমরা অন্যরূপে দেখব। এখন পুরো টিমটাই একটু চাপে আছে আপনারা জানেন তিনটে ম্যাচ পরপর হেরেছে সেই জায়গা থেকে আজকে জামশেদপুরের মতো টিমের এগেনস্টে তারা খেলতে নেমেছে যারা নাকি আগের ম্যাচেই দুর্ধর্ষ এটিকে মোহনবাগানকে 2-1 গোলে হারিয়ে এস সি ইস্ট বেঙ্গলের মুখোমুখি হয়েছে। তো সেই দলের সাথে এক পয়েন্ট পেয়ে এই টিমটাই কিন্তু উজ্জীবিত হয়ে পরের ম্যাচে মাঠে নামবে বলেই আমাদের ধারণা। সেই সময় কিন্তু অ্যারন আমাদি হলোয়ে এই প্লেয়ারটিকে কিন্তু রবি ফাউলার হয়তো ইউজ করতে পারবেন। যদি আপনারা জেজের কথা বলেন প্রথম হাফ রেখে তাকে সেকেন্ড হাফে তুলে নিতে বাধ্য হওয়া বাধ্য হয় যেহেতু রেফারির একটা ফুল কার্ড দেখে কিন্তু লিংডোকে মাঠের বাইরে চলে যেতে হয় 25 মিনিটের মাথায়। তাছাড়া যদি আপনারা দেখেন জেজের ফার্স্ট হাফের পারফরমেন্স আমরা বলবো খুব একটা খারাপ নয়। হ্যাঁ চান্স ক্রিয়েট করতে পারিনি অবশ্যই এস সি ইস্ট বেঙ্গল পুরো টিমটাই চান্স ক্রিয়েট করতে পারিনি প্রথম হাফে সেকেন্ড হাফে অনেক উজ্জীবিত ফুটবল খেলেছে ইস্ট বেঙ্গল সেই জায়গা থেকে বলা যায় জিজের পারফরমেন্সও আশাপ্রদ এবং পরের ম্যাচ থেকে হয়তো ফিটনেস লেভেল হয়তো অবশ্যই একটু এখনও 90 মিনিট ফিট আছে বলবো না তবে প্রথম হাফে খেলার মতো যোগ্য জিজে এই মুহূর্তে বলা যেতে পারে। তো এই ছিল মোটামুটি এই ভিডিওটার আপডেট। আপনারা কালকে খেলাটা অবশ্যই সবাই দেখেছেন
আমাদের নির্যাস যদি আমরা খেলার থেকে বার করতে হয় তাহলে বলবো জামশেদপুরের ভয়ানক আক্রমণগুলো যেগুলো ছিল ভালস্কিস এজের থেকে শুরু করে এই অ্যালেক্স লিমা এদের যে আর এই উইলিয়ামস ইন্ডিয়ান প্লেয়ার উইলিয়ামসের কথা কিন্তু না বললে নয় পুরো ম্যাচটায় কিন্তু যদি বলতে হয় এস ইস্ট বেঙ্গলের ডিফেন্সে কিন্তু চাপ সৃষ্টি করে রেখেছে উইলিয়ামস তো পুরো জামশেদপুর এফসি টিমটাই কিন্তু অ্যাটাকিং ফুটবল খেলেছে এবং মুহুমুহু আক্রমণও করেছে যেটা এস ইস্ট বেঙ্গলের প্রাচীরে বারবার ধাক্কা খেয়ে ফিরে এসেছে সেই জন্যই কিন্তু অ্যালান কোল ওয়েন কোল জামশেদপুরের কোচ তিনি কিন্তু বলেছেন আমরা দু পয়েন্ট মাঠে রেখে আসলাম অবশ্যই তাই দশজনের এস সি ইস্ট বেঙ্গলকে সত্তর মিনিট পেয়েও যদি জামশেদপুর গোল না করতে পারে অবশ্যই কোচের এটাই বলা উচিত সেই জায়গা থেকে কিন্তু রবি ফলা তার পোস্ট ম্যাচ বলবো পোস্ট ম্যাচ ইন্টারভিউতে কিন্তু তিনি এই কথাটিই উচ্চারণ করেছেন রেফারির উপরে যে ক্ষোভ সেটা কিন্তু বারবার বলেছেন এবং ম্যাটি স্টেইনম্যান এবং মোহাম্মদ ইরশাদের ভূয়সী প্রশংসা করেছেন রবি ফলার এবং আশ্বাসও দিয়েছেন যে পরের ম্যাচ থেকে কিন্তু এস সি ইস্ট বেঙ্গলের খেলা এই যে আজকের যে ড্র এটার কিন্তু একটা ছাপ থাকবে পরের ম্যাচের পারফরমেন্সে অবশ্যই আমরা কিন্তু নজর রাখবো এস সি ইস্ট বেঙ্গল পরের ম্যাচে কিরম পারফরমেন্স আমাদের সামনে মেলে ধরে এবং অ্যারন আমাদি হলওয়ে যখনই টিমের সাথে যোগ দেবেন একজন পজিটিভ স্ট্রাইকার বিভিন্ন পজিশনে খেলতে পারেন অবশ্যই তবে একজন সেন্টার ফরওয়ার্ড দেখতে হবে কিন্তু সেন্টার ফরওয়ার্ড হিসাবে রবি ফলার হয়তো অ্যারন আমাদি হলওয়ের সাথে জে জে বা বলবন্তকে জুড়ে দেবেন সেই ক্ষেত্রে কিন্তু খেলাটা সম্পূর্ণ অন্য রূপে আমাদের সামনে দেখা দেবে এস সি ইস্ট বেঙ্গল টিম এখন হোপ ফর বেস্ট দেখা যাক পরে রাজু গায়কোয়াড় মিলন সিং আনাস এরা যদি ঢোকে তখন এস সি ইস্ট বেঙ্গল টিমটা সম্পূর্ণ নতুন রূপে আমরা আমাদের সামনে দেখতে পাবো সেই সময়ের এস সি ইস্ট বেঙ্গল আর এখন এস সি ইস্ট বেঙ্গলকে মেলানোটা ঠিক না তবে এখনের পারফরমেন্স যদি বলতে হয় কালকে জামশেদপুরের সাথে যদি ম্যাচ রেটিং করতে হয় তাহলে অবশ্যই এস সি ইস্ট বেঙ্গল দশে আট পাবে কারণ দশজনে আবার বলছি দশজনে ভূয়সী প্রশংসাপ্রাপ্য দশজন প্লেয়ারই সেটা আমরা সবাই কালকে মাঠে তাদের লড়াই দেখেছি তো থ্যাংক ইউ গাইজ যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন